চল টেঙ্গে টেঙ্গে কর, যা ভিতরে, সামে সামে কর, যা ভিতরে। এই যে তুই পুষ্পা পুষ্পা কর। স্যার আমি তো পুষ্পা পুষ্পা করতে পারি না। কি তুই পুষ্পা করতে পারিস না? না স্যার আপনি শিখিয়ে দিন। আরে আমি তো নিজেই পারি না, যা তোর বন্ধুর কাছে শিখে আয়। এই যে বন্ধু আমাকে একটু পুষ্পা করা শিখাবি? কি তুই ওটাই পারিস না? এই যে দেখ। আরে তুই এটা কিভাবে করলি? मुझे आती है, माँ ने मुझे सिखाया था, बताओ। ভাই ভাই আমাকেও শিখিয়ে দে। দেখ প্রথমে এইভাবে তারপরে এইভাবে, তাহলে তুই শিখে যাবি। আব্বে এটা তো আমি আগে থেকে পারতাম। আর আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি সেই মাকে ভালোবেসে কে কে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি তোমার মাকে কতটা ভালোবাসো। আর কমেন্টে অবশ্যই আই লাভ ইউ মা লিখে যাবে। স্যার দেখুন আমি পুষ্পা করতে পারি। अरे वाह यार।